হচ্ছে 6:15 আর আমরা এখন আছি হচ্ছে মেঘনা ব্রিজে। আপনারা বলবেন যে আমরা মেঘনা ব্রিজে কেন, না ব্রিজে আইসে আমি ভিডিও ডাউন করলাম। বাসা থেকে বেরোইছিলাম 5:30টার দিকে, হচ্ছে এখন 6:15। 1 ঘন্টা লাগে না, 1 ঘন্টা কম সময় লাগছে। আমরা মেঘনা ব্রিজে আছি। মেঘনা ব্রিজে পানি দেখা যাচ্ছে না, ঠিক না আলামিন ভাই? কুয়াশার কারণে, হ্যাঁ কুয়াশার কারণে কোনো পানি আমরা দেখতে পারতেছি না। ঠিক আছে, এই যে এদিকে আবার দেখা যায়, এই পাশে একটু দেখা যায় লাইটের কারণে হয়তো। আর এই পাশে কোনো লাইট টাইট কোনো কিছু মানে লাইট তো নাই, এবার পানিও কিছু দেখা যাচ্ছে না। আলামিন ভাইকে নিয়ে আমি এবার এই বছরে প্রথম ট্যুর শুরু করলাম, হচ্ছে জানুয়ারির 20 তারিখ। আর বার হচ্ছে আজকে শনিবার। আলামিন ভাই ফার্স্ট টাইম বাইকে ট্যুর করতেছে, এই জন্য আলামিন ভাই খুব এক্সাইটেড। ছবি টবি তুলি মেঘনা ব্রিজে, ওই জন্য থামলাম আর কি মেঘনা ব্রিজে, নাহলে মেঘনা ব্রিজ থামতাম না। বের হওয়ার কথা ছিল 3টার দিকে, বাট বের হইতে পারিনি 3টা বাজে। তো ট্যুরে বেরোইছি, তো আপনাদের সাথে তো রাখবোই রে, স্বাভাবিক। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে নোয়াখালী, হ্যাঁ বাংলাদেশের বাইরের একটা দেশ নাকি। ওয়েলকাম টু দুবাই। হ্যাঁ, তো আমরা মুসাপুর যাব আর হচ্ছে নোয়াখালী যাব। এবং আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, তো সাফতিরা তো চিনেন ইনশাল্লাহ, সাফতিকেও দেখতে পারবেন। তো সাফতির বাসা হচ্ছে চৌমোহনী, এই আর কি। তো রাস্তা যা হবে, যা কিছু হবে তো আপনাদের সাথে শেয়ার করবো। কি ট্রাকটা বাইন্দা নিয়ে গেছে দেখছেন, এক ট্রাক আরেক ট্রাক বাইন্দা নিয়ে গেছে। বর্তমানে ফ্রিজের ভিতরে আছি, তো আপনারা এটা কথা দেখলেনই। আর চারপাশে কুয়াশা আর কুয়াশা। বছরের প্রথম কুয়াশা আমার জন্য আর কি, মানে বাইক নিয়ে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কিছুই দেখা যাচ্ছে না এই কুয়াশাতে, তো স্পিডিংও করতে পারতেছি না। হ্যাঁ দেখছেন কি পরিমাণ কুয়াশা। ও ভাই, যে পরিমাণ কুয়াশা, এই পরিমাণ কুয়াশার কারণে মানে বাইকটা তো নার্ভাস ফিল হইতেছে, আমি কনফিউজ, দ্বিধাদ্বন্দ্বে আছি যে সামনে কেউ আইসা পড়ে কিনা, নাকি দেখে হঠাৎ করে এই বাইনগুলা চলে আসছে, মানে অটো রিক্সাগুলা, ওইগুলোর পিছনে আবার লাইটও নাই, যার কারণে প্রবলেম হয় আর কি, মানে খুব সামনে আর কি ভিজিবল হয় আর কি। কুয়াশার অবস্থা দেখেন, এটা হচ্ছে মানে আমার কি বলে এই বছরের ফার্স্ট কুয়াশা আমার জন্য আর কি, মানে খুব ভালো লাগার একটা মুহূর্ত। বাট এটা একটা বিপজ্জনক হতেও পারে আবার, যদি কেয়ারফুল না থাকি আর কি। সামনে কিছু দেখাই যাচ্ছে না, অসম্ভব ঠান্ডা, অসম্ভব এরকম মানে কুয়াশা সব অন্তত। হ্যাঁ, সিএনজিতে আগুন লেগে গেছে, এই শীতে আগুন লেগে গেছে সিএনজিতে। যে ঠাড়া মারা শীত ভাই রে ভাই। তো গাইস এখন সময় হচ্ছে ঘড়িতে 8:30, আর আমরা এখন আছি হচ্ছে পাদুয়া বাস স্ট্যান্ড, পদুয়া। তো আমরা এখন পদুয়া বাস স্ট্যান্ড থেকে ডানে ঢুকে গেলাম মেইন রোড থেকে।
তো আমরা এখন যাব হচ্ছে গুণবতী বাজার হয়ে সুরিকরা না, চুরি করা। সুরিকরা। তো এখন আমরা গ্রামের ভিতরে ঢুকে গেছি, বাইপাস রোডের মতো আর কি। যেটা টার্গেট করছিলাম সেটাই হয়েছে আর কি। তো ভাবছিলাম যে 9টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছা যাবো, তো আশা করি 9টার মধ্যেই পৌঁছা যাব আলামিন ভাইয়ের নানুর বাসায়। ফার্স্ট টাইম আসছি এখানে। পদুয়া বাজার মাদ্রাসা না এই? আচ্ছা, রাস্তার কাজ কি এগুলো করতে ভুলে গেছিল এই রাস্তাগুলো ঠিক করছিল ভাই? রাস্তা মজা হলো এইসব হোটেলের রাস্তা ভাই, এইসব হোটেলের রাস্তা মানে একটা মজাই আলাদা ভাই। নাস্তা কন ভাত কন ভাই সেই ভাই, মানে নর্মাল নর্মাল যে হোটেলগুলো আছে না ভাই, এগুলা সেই বক। আপনারা মানে কোনটাতে যাবেন? ওইটা ভালো। রোদের তো কোনো খবরই নাই, সূর্য আমার হারাই গেছে। হ্যাঁ, আর চারপাশে এখন প্রচুর পরিমাণে কুয়াশা এখনো, ঠিক আছে, প্রচুর কুয়াশা এখনো। হ্যাঁ, তো পদুয়ার লোকজন কি এখনো ঘুমাইতেছে নাকি? না, অনেকে ঘুমাইতেছে না, অনেকে ঘুমাইতেছে, যাদের কাজের তাগিদ আছে। দোকানপাটি করবো কিনা আল্লাহই জানে ভাই। যাদের কাজের তাগিদ আছে তারাই হয়তো আর কি বের হয়ে গেছে, যেমন স্কুল মাদ্রাসা, তারা বের হয়ে গেছে। আদারওয়াইজ যারা আমার মতো বেকার তারা ঘুমাচ্ছে আর কি। এগুলো এইসব রাস্তা কাজ করতে ভুলে গেছে ভাই, এই দূর রাস্তা। আমরা চলে আসলাম হচ্ছে এখন গুণবতী বাজারে। এই হচ্ছে গুণবতী বাজারের অবস্থা। হ্যাঁ, কিন্তু এখনো দোকানপাট খুলে নেই না? দোকানপাট এখনো ঠিক তো, ঠান্ডা কুল সবাই খুব আরামে আছে। এই রেল লাইন দেখা যায় ভাই, পাশে রেল লাইন দেখলাম, রেল লাইন। এটা কি গুণবতী স্টেশন নাকি এখানে? এটা তো মনে হয় ইয়া না, ওই এটা তো লোকাল ট্রেন থামে মনে হয়, ভালো ট্রেন থামে না। সিএনজি দেখি লাইনে দাঁড়া রয়েছে। এখান থেকে বাইরে দিয়ে যায় আচ্ছা আচ্ছা, কি হাসুর দোকান? আচ্ছা, এটা হচ্ছে গুণবতী ফেমাস না? কোন দিক দিয়ে? ও বাবা, সকাল সকাল মাংস তো রেডি ভাই। না, বলতেছি হাঁসের দোকান কি গুণবতী ফেমাস? কিসের জন্য ফেমাস? আচ্ছা, ওকে ওকে। হাঁসুর ডাইনে না? এই যে হাসু সুইটস না, দোকানটার নামই হাসু সুইটস। আচ্ছা, 14 গ্রাম গুণবতী বাজারের ফেমাস হোটেল হাসু সুইটস। এখন তোরই কোনো ইউটিউবার কোনো ফুড ব্লগার এটা ভিডিও করে নাই, কেউ আসে নাই। এটা গ্রিল অনেক মজা, এবং রসমালাইটা যে খাবে একবার সে আবার আসবে না? কুমিল্লা রসমালাই ফেল না, ওইটার মতোই সেম। হ্যাঁ, হেভি ঠান্ডা, পড়ে গেছে।
দেখবেন রসমালাই ভিতরে। ভালো আছেন? অনেক ঠান্ডা। ঢাকা থেকে আসছি আমরা। ভাই আসসালামু আলাইকুম। রসমালাই কি হয়েছে? কতক্ষণ লাগতে পারে? নানার জন্য নেওয়া লাগবে আর কি। আব্দুল রশিদ কন্ট্রাক্টর নামে। গরম গরম আর আমরাও খাবো আর কি। ভাই ঢাকা থেকে না না সমস্যা নাই, কই বসবেন আপনার ইচ্ছা। এরকমই বাট একটু শহরের মধ্যে পড়ছে। আমার নানু বাড়ি গেতাম না ভাই, নানু বাড়িও সেম এরকম টাইপেরই ছিল। আগে রোডটা ভালো ছিল, আমি তারাই পরে ও আর পড়ার নেই, 18 পর আর পড়ার নেই। এরপর হচ্ছে না আমি ঢাকায় পড়েছি। ওই 2 বছর পড়েছি নানার ইয়াতে রিকোয়েস্ট, নানা আমার পড়া কোনো শুনে নাই, আমার জোর করে আনছে দিয়া। ইভেন ঢাকা কিন্তু গেছে, ঢাকায় গেছে আমার ইন্ডিভাল থেকে পরে পরে নানা গেছে পরিষ্কার গেছে রাস্তা সব গাইডা গেছে বাগান। বাহ মাশাআল্লাহ, সুন্দরই তো ভাই। কি অবস্থা, ভালো নি? বাগান টাগান সবই তো বাদ করে দিছি, ওখানে বাগান করছিল। আমি অবশ্য যখন তারাবি পড়েছি ওই বছর ছিল না। এটা কোন যাবো না এই সিঁড়ি দিয়ে? না নিচেই আছে, নিচে আছে, উড়াই দিবেন চলো। উড়ান যাবো। আচ্ছা আর আপাতত বাইরে রাখি। তা আপাতত এখানে রাখো। এই আসলাম আলামিন ভাইয়ের নানার বাড়িতে। কয়টা বাজে আলামিন ভাই? হ্যাঁ বাজে কয়টা? চলে আইসি ভাই, দেখছেন কত এখন সময়? 10টায়। 10টা না, ওদিকে আমরা 40 মিনিট মতো সময় নষ্ট করছি। খাওয়া দাওয়াতে খাওয়া দাওয়া 40 মিনিট সময় গেছে, 9টার মধ্যে এসে পড়তাম। হ্যাঁ এগুলো কি সব আপনার নানা বাড়ি এরিয়াতে পড়ছে? হ্যাঁ এই সব নানা বলি ওই ওই বাথরুম কি এখনো চলে? না। আগের দিনে আগে এটা কি আছে সাবি ভালো ঘুমাচ্ছে না তো ঘুমা। আচ্ছা তাহলে দাঁড়ান, আসেন ভিতরে আসেন আসেন। যা তুই ভিতরে যা। আসেন জুতা ভিতরে যা। রেন্ডাম না হচ্ছে না এটা। হ্যাঁ দাম হবে। যা ভিতরে আগে আমরা কি করব, তুই ওদিকে যা সাবি। কি অবস্থা তোর?